ওরে দুসির ভাই, তোমার আমি খুঁজে বেড়াইতাছি আর তুমি এনে হইয়া রইছো। একবার রাত্রে তাইলে জব্বস খাওয়া হয়েছে, তাই কারণে দিনের আলোর মধ্যে তুমি ডাহারা ঘুম দিছা। তুমি রাতালে মাতালে মামুর বেঠা, তোমারে যে আমি গুতা দিতেছি তুমি কি বুঝতেছো? ওরে মামুর বেঠা উঠছো, ডাকছি যে। মামুর বেঠার ঘুম ভাঙেনি, চোখে মুখে পানি ছিটা দিবনি নাকি উঠবি? আহো বাতিজা আহো, দেহ দেহ তোমাকে কত বড় ফুকনিটা বানায় রাখছি, একেবারে জায়গা দিয়ে ভইরা দিমুনি। আর এই যে আপনারা মামুর বেঠা মামুর বেঠিরা, আপনাদের কইতেছি খালি খালি ভিডিও দেখতেছেন, একটা ফলো করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। দেখো দেখো আব্বে হালাই কই মাথা ঢুকাইয়া ঘুম দিতে বড়ি খান বাহিরে রাইখা মাথা টুন তোলে ঢুকাইয়া দে, ডব বড় একটা গো। সকিনের বাপ বাড়িতে আসনি? বাড়িতে আসো গো, গেটটা খুলো, মাথাটা বের করো। দেও দেও সকিনের বাপে কইতে কই যা মালি খাইছে না টালি খাইছে, মাল খায় তো টাল হয়ে ভরে রয়েছে, কোনটা যে খাইছে ওই নিজেও জানে না। আহো আহো, এই যে ফুকনিটা দেখছো, তোমার এবার হান্দায় দিমু ভিতর দিয়া, তোমার দাঁত চিকার বাইরে লাভ নাই। কোন মাল খাইছে ওই নিজের কন্ট্রোল করা পাইতেছে না, দেখেন মাথা ঘুরাই এমন পড়া পড়তাছে, তুই যে মাল কইতে পাইছস রে, আই তো নিজেই বুঝতে পারতাছি না। দেহ তোলে ঢুকছে তো, তরকারি খাবার যায়, তুই তো মদ খেয়াল আছে, এটা বুঝাই যাইতেছে মদের উপরে ঢুকছে।